বিড়ি খেমু কত দিয়ে একটা টাহা না আর কি কমু বুড়ো হয়ে গেলে মানুষের বাহিও দেখছে না। ও ওই যে দুঃখ পড়লো কতটা যাই দেখি একটু বিড়ির খাওয়াটা নিয়ে ওই একটা ঠিক যায় কত সুন্দর। একে দু কেডা একটু বিড়ি খাওয়াইতে পারো? ওর দ্বারে টাহাও নাই বিড়িও নাই, মোরে খাওয়াইছি মোর বন্ধু, ওর দ্বারে চাইয়ে দেখতে পারে। একটা বিড়ি খাওয়াইতে পারো? কাকু জানতো জান দুইটা বিড়ি আল্লাহ তুই বন্ধু খাইছি আমরা জানাই দে একটা আর বিড়ি বিড়ি নাই। এ স্যামরা একটা বিড়ি দে দিলে ওই শিখ ওকেডা আপা দৌড়